আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি এটা মিরসরাইয়ের ছৈরাবাদের পাহাড়ি অঞ্চলে। এটা ছৈরাবাদের বিখ্যাত ওয়াটারফল। এখানে 7টি ঝর্ণা আছে, যার মধ্যে আমরা মাত্র 4টা ক্রস করছি। টোটাল 13টা আছে, পাহাড় আছে। আমরা এখানে শুটিংয়ে এসে আসলে মনে হলো আসলে দৃশ্যটা স্মরণীয় করে রাখা উচিত, তাই আমি আর আমার ছোট ভাই প্লাস ফ্রেন্ড নোমান এখানে ঘুরতে আসছি। হাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুর্গম এলাকায় একদম উঁচা উঁচা পাহাড়, এরকম 7টা পাহাড় আছে। দেখতে পাচ্ছেন পাহাড়টা কত উঁচু, এখান থেকে ঝিরি ঝর্ণা পড়ে, চারপাশে পাহাড়ি ঝর্ণা এইভাবে বেয়ে যাচ্ছে। এখানে আমরা গানম্যানের টিম শুটিং করতে আসছি অনেক লাইভ রিস্ক নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে পাহাড়টা কত উঁচু, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, তার মাঝে ঝর্ণা আছে। এরকম 7টা ঝর্ণা আছে, তার মধ্যে আমরা মাত্র 3টাতে পৌঁছাইছি। আসে 2টা, হ্যাঁ আচ্ছা, এখানে 11টা ঝর্ণা আছে, তার মধ্যে মাত্র 2টাতে আমরা এখন এখন এরকম আরো 7টা পাহাড় পাড়ি দিলে তাহলে 11টা দেখতে পারবো। দেখতেই পাচ্ছেন কত পিছনে গহীন জঙ্গল, চারপাশে ঝর্ণার পানি বইতেছে। দেখতে পাচ্ছেন কত গভীর, এটা দেখুন অনেক গভীর। আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়টা কত উঁচু। এখানে ঝর্ণা আসলে দেখেন, এখান থেকে আসলে নামা খুবই কষ্টকর। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখেন রাস্তাটা কত উঁচা। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন খোয়াছড়ার দুর্গম পাহাড় 7 ওয়াটারফল, জায়গাটা খুবই রিস্কি, খুবই ভয়ানক হতে পারে। এখানে এসে আমরা অনেক ভৌতিক গল্প শুনেছি, অনেক হিংস্র জীবজন্তু দেখেছি, আর যোগ কামড় যে কতগুলো খেয়েছি তার তো কোনো হিসাবই নেই। তাই ভিউয়ার্স, এত কষ্টের পরে আপনাদের সাপোর্ট তো অবশ্যই আশা করতে পারি। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং হ্যাঁ, নেক্সটে এমন আরও সুন্দর রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন।